এই যে স্টুপিড এই বেয়াদবটা এখানে যে বসে রয়েছে, আরেক স্টুপিড ওই যে ওই চাঙ্গের ভিতরে, ওইটার ভিতরে ঢুকে বসে রয়েছে। এই স্টুপিডগুলো দেখেন কি করছে আমার বাসার মশারির অবস্থাটা। ম্যাজিক মশারি ছিল, এমনই ম্যাজিক হয়েছে মানে মনে হয় কি বলবো, চারদিক দিয়ে শুধু ম্যাজিক আর ম্যাজিক, ম্যাজিকের যন্ত্রণা থাকতে পারতেছি না। এই যে মশার জন্য আসলে মশারি টানানো হয়, কিন্তু আমার এমন অবস্থা হয়েছে, আমার মশারির সব জায়গা দিয়ে মশা ঢোকার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা এরা করে দিছে। এদেরকে কি করা উচিত? এবারে এই বাসায় শুধু একজনই ভদ্র, সেটা হচ্ছে তুতুলি। ওই যে ঘুমাই রয়েছে, এ মাটিতেই থাকে আলহামদুলিল্লাহ। আর এরা ম্যাজিক মশারি বানাই দিছে, মানে মশা ঢোকার জন্য যথেষ্ট পরিমাণ যতটুকু জায়গা করে দেওয়া দরকার তারা করে দিছে। থাবড়ায়া মানে বাসাতে বাইর করে দিব তোর, আরেকবার যদি মশারিটা আসস।